বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদেরকে কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে জাহাজটা অন্য কোনো একটা ভিডিওতে দেখাবো, তো সেই সুযোগটা আর হয়ে ওঠেনি। তার আগে বলে রাখি, আমার এই পুরো ভিডিওটা আজকে কেউ মিস করো না। দারুণ একটা গান আছে আর তার সাথে আছে দুটো ছোট্ট ছোট্ট রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি স্কিপ করে যাও তাহলে তো আর কিছু বলার নেই, গানটাও মিস করবে, রেসিপিগুলোও মিস করবে। তো এবার তোমাদের ইচ্ছে, তোমরা কি করবে না করবে তোমরাই দেখো। তো তার আগে বলি, এই জাহাজটা তোমরা দেখে নাও। আর হ্যাঁ, আমার ভিডিওতে বৃষ্টির অরিজিনাল কিছু সাউন্ড আছে। অ্যাকচুয়ালি আমি বৃষ্টি প্রচণ্ড ভালোবাসি। তো এটা একটা বলা যায় না, স্মৃতির খাতায় থেকে যাওয়া আমার ইউটিউব চ্যানেলটা। তাই আমার অনেক কিছু ভালো লাগা মুহূর্তগুলো আমি এখানে তুলে রাখি। তো আর বক বক করছি না, চলো আরিয়া দেশে কাছে নেই, রান্না বান্না তো করতেই হবে। একটু তো গুনগুন করলাম, এরকম ওয়েদার কান্না কান্না গুনগুন করতে ইচ্ছা করে, তাই না? তো চলো আজকে আমি একটা শর্ট প্রসেসে গ্যাস বাঁচিয়ে কী করে মাছের ডিমের বড়াটা ভাজি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এর মধ্যে আচ্ছা, আমি অনেকেই বলতে পারো মাছের ডিমের বড়া খাচ্ছ, আবার ডিম দিচ্ছ। হ্যাঁ, আমি ডিম দিই, আমার ভালো লাগে। তোমরাও এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, খারাপ লাগবে না কিন্তু, এটা কিন্তু বলে দিলাম। মাছের ডিমের মধ্যে তোমার আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, তারপরে হলুদ, তারপরে লঙ্কার গুঁড়ো, তারপরে যার যা যেটা আছে ঘরে সব দিয়ে দিতে পারো। আমি যা যা দিয়েছি তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এগুলো সব দিলাম, দেওয়ার পর বেসন তো দিলাম, দেওয়ার পর আর একটা কী জিনিস দেবো বলো তো, যেটার জন্য মাছের ডিমের বড়াটা দারুণ খেতে হয়। কেউ কি বলতে পারবে? আমি জানি কেউ বলতে পারবে না। কেন বলো তো? তার কারণ হচ্ছে এটা কেউ কোনো দিন তোমরা ইউজই করোনি, কিন্তু এই জিনিসটা আমাকে কে শিখিয়েছে জানো? তাহলে বলছি, এটা কিন্তু আমার ঠাকুমার টিপস। ইয়েস, আমার ঠাকুমা বলেছে একটুখানি ছাতু অ্যাড করতে, তাহলে বড়াটা কেমন হয় করে একবার আমাকে কমেন্ট বক্সে জানাবে। অবাক লাগছে? ছাতু? ইয়েস, একদম ছাতু। এই ব্যাটারটার মধ্যে ছাতু ইউজ করবে। দেন তারপরে তো ভালো করে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নেওয়ার পর অনেকেই তো একটা একটা গোল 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 করে বড়া করে, কিন্তু আমি কিন্তু এরকম করে করি না। আমি যেভাবে করি তাতে আমার গ্যাসও বেঁচে যায়, তাড়াতাড়ি হয়ে যায়, এবং এই প্রসেসটা আমার কাকিমা মা সবাই ফলো করে। কি প্রসেস দেখে নাও। পুরো ব্যাটারটা করে নেওয়ার পরে কড়াইয়ের মধ্যে অয়েল দেওয়ার পর আমি পুরো ব্যাটারটা দুম করে ওর মধ্যে ঢেলে দিয়েছি। দেখতে পাচ্ছ? একটা একটা সিঙ্গেল সিঙ্গেল করে করিও নি, অত ধৈর্যও নেই। আবার এদিকে তো হাত পুড়ছে, চোখ পুড়ছে, ছ্যাঁকা লাগছে, এইসবেরও কোনো বালাই নেই। সুতরাং ওই দেখো, দেখলে তো, এপিট ওপিট করে উল্টিয়ে নিলাম, পুরোটা একটা পরোটার মতন হয়েছিল। তারপরে দেখো পিস পিস করে কেটে নিলাম। হয়ে গেল না? কি সুন্দর তাড়াতাড়ি হয়ে গেল। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে, ঠিক আছে? এইবার একটু গানটা শোনো, আবার আসছি। And I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again.
I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. Life lessons come one in a dozen. The other 11 get something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you I never could have moved away. But now I see what you teach. I do believe I always should have stayed. Yeah. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. One day I'll be One day I'll be yours. Life lessons come one in a dozen. The other 11 get something from nothing. Life lessons. নিশ্চয়ই বলবে। আর দেখো বৃষ্টি ওয়েদার, খিচুড়ি খাবো না তা কি কখনো হয়? খিচুড়ি কালারটা এরকম কেন আসছে রে বাবা, জানি না। যাই হোক, ওটা করেছিলাম, চাটনি ছিল, পাঁপড় ভাজা ছিল, ওগুলো আর তোমাদেরকে দেখালাম না। এবার আসছি নেক্সট রেসিপিতে। কি বলো তো? করলার পকোড়া। আমাদের বাড়িতে অনেকেই এমনি করলা ভাজা খুব একটা পছন্দ করে না, তো আমি এইভাবে যখন বানাই তখন কিন্তু সবাই চেয়ে চেয়ে খায়। শিলনোড়াটা কেন দেখাচ্ছি, অনেক দিন পর মিক্সার গ্রাইন্ডার ছোটোটা খারাপ হয়ে যাওয়ার জন্য শিলনোড়াতে পোস্ত বাটলাম। আমার হাজবেন্ড কিন্তু শিলনোড়ার পোস্ত বাটা খেতে খুব ভালোবাসে। তো আগে এই রেসিপিটা শেয়ার করি, তারপরে পোস্ত বাটাটা দেখাচ্ছি। করলাটা ওরকম করে গোল গোল করে কেটে নিয়ে জলের মধ্যে ভাপিয়ে নিয়েছিলাম। তার মধ্যে ওর মধ্যে বেসন, নুন, হলুদ, চালের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ভালো করে মিশিয়ে নিলাম। অনেকে আবার বেসনের মধ্যে মানে চুবিয়ে ভাজে, আমি কিন্তু অত কিছু করি না। এই দেখো, দেখেছো তো, এইটুকুনি অল্প তেল দিয়েছি। তার মধ্যে এইবার ওই পকোড়াগুলো দিয়ে দেবো। দেখো ওটা করতে করতে আমার এদিকে পোস্ত বাটা হয়ে গেল। আর এই পোস্ত বাটাটা কাঁচা লঙ্কা নুন দিয়ে খেতে জাস্ট ইয়াম্মি লাগলো। কাঁচাই খেয়েছি কিন্তু, ভাজিও নি। মানে সিরিয়াসলি অনেক দিন পরে, বলে না আগেকার দিনে মা, কাকিমা, ঠাকুমাদের হাতে রান্না এই জন্যই এত টেস্টি হতো। ওরা অল টাইম শিলনোড়াতেই মশলা বাটে। এখনও অনেকেই বাটে, কিন্তু আমি বাটি না, যেটা সত্যি কথা সেটাই বললাম। তো এই দেখো করলার পকোড়া রেডি। আর এটা যা খেতে হচ্ছে না, এর মধ্যে কিন্তু অনেক কটা পিস আমার মুখে ঢুকে গেছে। বুঝলে কী করবো বলো, লোভ সামলাতে পারিনি। করলার পকোড়া, তাও আবার লোভ সামলাতে পারছি না। মানে খেতেই তো এত সুন্দর হয়েছিল, কী করে লোভ সামলাবো বলো। তো চলো, সব কিছু হয়ে যাওয়ার পরে বিকেলবেলাতে একটুখানি ম্যাগি বানালাম। তো বাইরের ওয়েদার এত সুন্দর, ম্যাগি খেতে ইচ্ছা করবে না? তো ওই জন্য একটু ম্যাগি বানালাম। ম্যাগিটা খেয়ে নিয়ে পেটটা বেশ ভরা ভরাই লাগছিল। আর ম্যাগি খেতে কারা ভালোবাসে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর হাজবেন্ড এটা নিয়ে এসছে, ফুচকা নিয়ে এসছে, আর ওই বিস্কিটটা, যেহেতু চা খাওয়া হলো বলে পাশের যে বিস্কিটটা, ওটা বেকারি থেকে নিয়ে এসছে। তো বললো একবার টেস্ট করে দেখতে পারো, ভালো হবে। তো এই দুটো বিস্কুটই এনেছে, সত্যি খুব ভালো হয়েছে, দুটো বিস্কিটই দারুণ খেতে। তো অলরেডি চা খাওয়া হয়ে গেছে, প্রতিদিন চা খাওয়ার কি শেয়ার করব। তো তোমরা কেউ জানিও এই বিস্কুট কারা কারা পছন্দ করো বা কারা কারা খেয়েছো। তোমাদের এখানে তো এগুলো মানে অ্যাভেলেবেলই।
তো এই ফুচকাটা নিয়ে এসছে, যেদিন ফুচকাটা বানাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চ্যালেঞ্জ বললাম হাজব্যান্ডকে চ্যালেঞ্জ ভিডিও করবে, বাবারে, আর উত্তরটা শুনে তোমাদের কাছে নেই। আর দেখো বন্ধুরা, এটা হচ্ছে আজকে আমার রাতের ডিনার, সিঙ্গাড়া আর মুড়ি। আমার কিন্তু খেতে খুব ভালো লাগে। কাদের কাদের এরকম ডিনার করতে ভালো লাগে অবশ্যই জানাবে কেমন। এর মধ্যে কিন্তু ঝুড়ি ভাজাও আছে, সেটা আবার মুখরোচকের। তো চলো, আর একটা কথা, আর সিঙ্গাড়ার ভেতরে পুরটা খেতে কারা ভালোবাসো বলো তো? আমি তো প্রথমেই সিঙ্গাড়াটা ভেঙে ভেতরে যে আলুর মশলাটা তৈরি করে না, ও মাইন্ড ব্লোয়িং। তো সিঙ্গাড়া খেতে খেতে আজকে সবাইকে শুভরাত্রি জানাচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, বাবা মার খেয়াল রেখো, আর অবশ্যই কি বলবো, সামনে পুজো আসছে, আস্তে আস্তে সবাই কেনাকাটা শুরু করে দাও। আমি অবশ্য এখনও শুরু করিনি, যখন শুরু করব অবশ্য জানতে তো পারবেই। তো আর ভিডিওটা বড় করছি না, অনেক দিন পরই একটু বড় ভিডিও দিলাম। তো কষ্ট করে দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা, টাটা।